তো এই মুহূর্তে পৌঁছে গেছি বালি স্টেশনে। বালি স্টেশন থেকে এবার যাব হচ্ছে বালি হল্ট দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আমার পার্টনার রয়েছে কেন শোভন। এই হচ্ছে বালি স্টেশনের পুরো নজারা আছে এটা। এবার আমরা ওয়েট করছি আমাদের একটা বন্ধুর জন্য, সেটা দক্ষিণেশ্বরে। এই যে শোভন কথা বলছে প্রিয়জিতের সাথে, প্রিয়জিৎ টিকিট কাটেনি, তো সেই নিয়ে হচ্ছে সমস্যা। এই যে ট্রেন ঢুকছে একটা, এটা কি ঢুকছে? শ্যাওড়াফুলি লোকাল, শ্যাওড়াফুলি লোকাল ঢুকছে। সরে যাই, না হলে আমাকে আবার কেটে দিয়ে চলে যাবে। ভিড়ের গাদা, সকালবেলা অফিস টাইমে প্রচুর ভিড়, প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। আজকে তীর্থস্থানে যাচ্ছি। আজকে বাড়ি থেকে ব্লগটা বানানো হয়নি, বাড়ি থেকে ব্লগ বানানোর কথা ছিল। তো বালিতে নেমে ব্লগ করতে হচ্ছে, কারণ চুঁচুড়াতে প্রচুর ভিড় থাকার জন্য সেখানে ব্লগ করা যায়নি। ওই যে হাওড়া যাওয়ার পরবর্তী গাড়ি 2 নম্বরে দিয়ে দিয়েছে। আবার দেখা হচ্ছে বালি হল্ট স্টেশনে গিয়ে। আমি তো ওই জন্যই ভাবছি এইবার যাচ্ছি আমরা বালি হল্টের উদ্দেশ্যে। তা বালি স্টেশন থেকে নেমে এরকম একটা সিঁড়িটা ধরে উঠতে হয়। এই যে সিঁড়ি, ওভারব্রিজ, বালি স্টেশন ওভারব্রিজ ধরে আমরা যাব ওই দিকে। একটা ফাস্ট করা তো এই হচ্ছে বালি স্টেশনের নজারা। বালি স্টেশনে মেনলি দুটো লাইন এসে মিশছে, একটা হচ্ছে কড লাইন আর একটা মেন লাইন। টোটাল 5টা প্ল্যাটফর্ম আছে বালিতে। 3 নম্বর অবধি সম্ভবত মেন লাইনটা থাকে, আর 4-5 নম্বর প্ল্যাটফর্মটা হচ্ছে কড লাইন। এই যে কড লাইনের লাইনটা আছে, কড লাইনে যদি আপনারা আসেন তাহলে এইটা থেকে আসতে হবে, এই যে ওভারব্রিজটা। আপাতত বালি হল্টে যাচ্ছি। এই হচ্ছে বালি স্টেশন, খুব হর্ন মারছে। বালি হল্টের উদ্দেশ্যে যাচ্ছি। তো এই যে হচ্ছে বালি স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম। 5 নম্বর প্ল্যাটফর্ম মানে এখানে এটা কিন্তু কড লাইনের প্ল্যাটফর্ম। হ্যাঁ, এটা কড লাইনের প্ল্যাটফর্ম। আর ওই দিক দিয়ে হচ্ছে মেনের একটা থ্রু গেল। মেনে 3 নম্বর প্ল্যাটফর্ম অবধি মেন আছে, এটা 5 নম্বর। 5 নম্বরে যাত্রীরা অপেক্ষা করছে যে যাওয়ার জন্য কড লাইনের উদ্দেশ্যে। কড লাইনে যে প্ল্যাটফর্মগুলো কানেক্ট হচ্ছে সেখানে। আমরা আপাতত বালি হল্টে যাচ্ছি। ওই যে বালি ব্রিজ দেখা যাচ্ছে, বালি ব্রিজ আছে, এখান দিয়ে যেতে হয় এরকমভাবে গিয়ে ওখানে বালি ব্রিজে ওঠে। বালি ব্রিজে উঠেও বাসে করে মোটামুটি দক্ষিণেশ্বর যাওয়া যায়। আর বালি হল্ট থেকেও ট্রেন ধরে দক্ষিণেশ্বর যাওয়া যায়। তবে বালি হল্ট থেকে ডানকুনি শিয়ালদা লোকালটা খুব কম থাকে। আমরা যাচ্ছি 10টার ট্রেনটা ধরবো, সেই উদ্দেশ্যে যাচ্ছি। 10টার পর আবার 11টা 9-এর ট্রেন। তা ওরকম করে না হলে বাসেই যাওয়া যাবে কি? ট্রেনটা যদি মিস হয়ে যায় বাসে যাওয়া যাবে। প্রিয়জিৎ আছে, এই হচ্ছে আমরা দক্ষিণেশ্বর স্টেশনে যাচ্ছেন। হাই, হ্যাঁ, শোভনদা হাই করে দিয়েছে, আমিও যাচ্ছি। সব আধ্যাত্মিক মানুষ আমরা, সব আধ্যাত্মিক। রামকৃষ্ণ মিশনে যাওয়ার ব্যাপার আছে বেলুর মঠে, তারপর আমাদের দক্ষিণেশ্বরে যাওয়ার ব্যাপার আছে। দক্ষিণেশ্বরটা প্রথমে যাব, প্রিয়জিৎ আসবে ওখান থেকে। প্রিয়জিৎ এলে আমরা একসাথে দক্ষিণেশ্বর যাব। এই হচ্ছে বালি ব্রিজের যাওয়ার রাস্তা। এই যে বালি ব্রিজ যাচ্ছে, এটা এখানে নয়, আমাদের এখানে নয় শোভন, এখানে নয়, এটা বালি ব্রিজ। আমরা যাব বালি হল্টে। বালি হল্টে যাওয়ার রাস্তা হচ্ছে এই দিকে। আমরা ভুল লাইনে চলে এসেছি, আমরা এদিকে দিকে চলে এসেছি। যাই হোক, আমরা ওই দিকটা যাবো। আয় চলো এদিকে আয়। এই হচ্ছে বালি হল্টে যাওয়ার রাস্তা। বালি হল্টে যাবো, দিয়ে ওখানে ট্রেনটা ধরবো। এই যে বালি হল্টের যে ট্রেন লাইনটা আছে, এই যে বালি স্টেশন থেকে একটু নিচে নেমে আসতে হয়। বালি হল্টে যাওয়ার রাস্তাটা দেখিয়ে দিই। এই হচ্ছে বালি ব্রিজ, মানে বালি হল্টে যাওয়ার রাস্তাটাই। এই যে এভাবে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে। এই যে এসে গেছি বালি হল্ট। তো বালি থেকে বালি হল্টে এটাই আসার রাস্তা।
এই যে টিকিট কাউন্টার এখানে মেনলি দুটো প্ল্যাটফর্ম আছে, 1 নম্বর আর 2 নম্বর। এখানে বেসিক্যালি যে লোকালটা যায় সেটা হচ্ছে শিয়ালদা ডানকুনি লোকাল, যেটা মেনলি কড লাইন থেকে শিয়ালদাটা কানেক্ট করছে। আমরা যাব হচ্ছে শিয়ালদা লোকালটা 2 নম্বরে দেয় না? হ্যাঁ 2 নম্বরে। শিয়ালদা লোকালগুলো সব 2 নম্বরে আসে, 2 নম্বরে আমরা যাব, ওয়েট করব। এই যে বালি হল্টে এখানে আছে বিশ্রাম কক্ষ, এখানে বিশ্রাম নেওয়া যেতে পারে। এখানে মোটামুটি রোদে এই ছাওয়ার জায়গা বলতে 1 নম্বর প্ল্যাটফর্মে আছে ওটা ডানকুনি লাইনটা। শিয়ালদা লাইনে কিন্তু ছাওয়া পাওয়ার জায়গা নেই, গরমকালে এলে মানে মোটামুটি একটু রোদ পোয়াতে হবে। শীতকালে এলে বেশ ভালো, কিন্তু গরমকালে এলে প্রচণ্ড কষ্ট হবে। তো 2 নম্বরে এই একটা শেড আছে, ওখানে একটা বিশ্রাম কক্ষ আছে, আর এই একটা শেড। তো এই শেডটায় আমরা একটু ওই মোটামুটি মাথার যেন রোদটা না লাগে এরকম একটা ব্যাপারে যাব। বসার জায়গা তো মোটেই পাওয়া যাবে না, তবে ওই মোটামুটি যা হয়। আমার আর শোভনের বিধ্বস্ত অবস্থা, তাও যাচ্ছি। চলো দেখা হচ্ছে, ট্রেন এলে আবার কথা হবে। হ্যাঁ, এইটা হচ্ছে বালি ব্রিজ দিয়ে উঠে এই যে এখান দিয়ে মানে যে বাসগুলো আছে, এই যে বাসগুলো, এগুলো সব ওই করুণাময়ী রোড টোড, যেগুলো করুণাময়ীতে এখন যে বই মেলাটা হচ্ছে ওইখানেও যেতে পারেন, ঠিক আছে। করুণাময়ী রোড, তারপর দক্ষিণেশ্বর, এইসব বাসগুলো যায়। তো এইখানে যদি ট্রেন মিস হয় এই যে বালি হল্টে, তাহলে বালি এই যে ব্রিজ ধরে ওইটা এখানে কিন্তু বাস টাস পাওয়া যাবে।